নমস্কার বন্ধুরা, আমি আবার একটা লং ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে কক চ্যালেঞ্জ। আমার যেহেতু কক হয়েছে সেই জন্য মেয়েরা একদম রিয়েল, মানে হচ্ছে এটা রিয়েল বলছে, সর্দি না, এটা হচ্ছে শুক্তো কাশি টাইপের হয়েছে, সেই জন্য তোমাদের কাছে আমি নিয়ে এলাম। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে তোমাদের কাছে শুরু করে দিই। তো চলো দেখতে হবে, ঠিক আছে? মানে কথা বলতে গেলে মানে কাশিটা হচ্ছে, মানে পেট গরম হয়ে যাচ্ছে আর কি। অরিজিনাল বাবা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।